এই পুরাতন পাহাড়ি অঞ্চল। আগে অনেক বাঘ, বান্দর, সিংহ এটা চলাফেরা করছিল, এখন নাই, এটা উদাও হয়ে গেছে। ইন্ডিয়ারে দিলেছি আমরা, এটা দিয়া এখন আমরা রাজার মতো চলি। আর ওই রক্ষা এটা পাহাড়ি অঞ্চল, এটা ভয়ঙ্কর আগে আসছিল, এখন তো এটাত কিচ্ছু নাই। তারপরেও দেখাইলাম আমরা সৌন্দর্য তুলিয়া ধরলাম। আপনারা আমার ফেসবুক আইডি সাপোর্ট করবা সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবা। এই ঐতিহ্যবাহী নাগতালুর পানি যারা খানের ইচ্ছা ইয়া ফারো ইয়া খাইলেই